এক গ্রামে আনন্দ নামে এক কৃষক বাস করত। তার এক টুকরো জমি ছিল যা তার কাছে ছিল সবচেয়ে প্রিয়। প্রতিদিন সকালে সে তার জমির কাছে যেত আর তার সাথে কথা বলত, যেন সে তার সবচেয়ে ভালো বন্ধু। গ্রীষ্মের রোদে আনন্দের শরীর পুড়ে যেত, কিন্তু তার মুখে হাসি লেগে থাকত। সে তার দুটি বলদ নিয়ে কাঁধে লাঙল তুলে নিত আর সারা দিন ধরে জমি চাষ করত। মাটির মিষ্টি গন্ধে তার মন ভরে যেত। এরপর আকাশে মেঘ জমত আর ঝমঝম করে বৃষ্টি নামত। আনন্দের মন খুশিতে নেচে উঠত। সে তার ছোট মেয়ে আশাকে সাথে নিয়ে নরম কাদার মধ্যে ধানের চারা রোপণ করত। দিন যেত, মাস যেত, ধানের চারাগুলো ধীরে ধীরে বড় হতে লাগল। আনন্দ প্রতিদিন জমির যত্ন নিত, আগাছা পরিষ্কার করত আর দেখত তার সবুজ বন্ধুরা ঠিকমতো বেড়ে উঠছে কিনা। আশা প্রতিদিন বাবার সাথে জমিতে যেত আর অবাক হয়ে দেখত কি করে সবুজ গাছগুলো লম্বা হচ্ছে। আনন্দ তাকে শেখাত কি করে মাটি আর জল একসাথে মিলে জীবনের জন্ম দেয়। দেখতে দেখতে আনন্দের সবুজ ক্ষেত সোনালি রঙে ভরে গেল। পাকা ধানের শীষ বাতাসে দুলত, যেন সোনার ঢেউ খেলছে। আনন্দের মন খুশিতে ভরে গেল। তার সারা বছরের পরিশ্রম সফল হয়েছে। অবশেষে ফসল কাটার দিন এলো। গ্রামের সবাই মিলে আনন্দের জমিতে এলো। সবার হাতে কাস্তে আর মুখে খুশির গান। তারা সবাই মিলে আনন্দের সোনার ধান কাটতে লাগল। কাটা ধানের আটি মাথায় করে আনন্দ বাড়ির দিকে রওনা দিল। তার মেয়ে আশা খুশিতে নাচতে নাচতে তার পেছন পেছন চলল। সারা গ্রাম যেন এক আনন্দের উৎসবে মেতে উঠেছে। সেই রাতে আনন্দের বাড়িতে নতুন চালের ভাত রান্না হল। গরম ভাতের গন্ধে সারা বাড়ি ম ম করছিল। আনন্দ আর আশা একসাথে বসে পরম তৃপ্তি করে সেই ভাত খেল।